অযোধ্যায় রাম মন্দিরে খাজা আনোয়ার বের, পূর্ব বর্ধমানের মিনতি রানী দত্ত তার জ্যেষ্ঠ পুত্র স্বপন দত্ত বাউল মহারাজের সঙ্গে রাম মন্দির ও রামলালা দর্শন করলেন। অযোধ্যায় রাম জন্মভূমিতে বসেই স্বপন দত্ত বাউল মহারাজের মা গর্ভধারিণী জননী মিনতি রানী দত্ত খালি গলায় গানে গানে তার জন্মদাত্রী মায়ের স্মৃতিচারণ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, স্বপন দত্ত বাউল মহারাজের মা কখনোই কারোর কাছে এই গান শেখার সুযোগ পাননি। নিজে নিজেই ছোট থেকে রেডিও শুনে গান করতেন খালি গলায়, আপন মনে। গান শেখার সুযোগ না পেলেও মিনতি রানী দত্ত নিজে যেমন পারতেন ঠিক তেমনি করেই তার ছেলে স্বপন দত্ত বাউলকে খালি গলায় একেবারে ছোট থেকে গান শেখাতেন। স্বপন দত্ত বাউলের গানের শিক্ষা গুরু তার গর্ভধারিণী জননী মা মিনতি রানী দত্ত। অযোধ্যাবাসী ৮৫ বছর বয়সেও খালি গলায় মিনতি রানী দত্তর গান শুনে মুগ্ধ। মিনতি রানী দত্ত বলেন, আমি বহুদিন গান করিনি। আজ আমার জ্যেষ্ঠ পুত্র স্বপন দত্ত বাউল অযোধ্যার রাম মন্দিরে রামলালার চরণতলে জগতের মঙ্গল কামনায় গানে গানে শান্তি সম্প্রীতি বার্তা দিতে এসেছিল। আমিও সঙ্গে ছিলাম। প্রভু শ্রীরামের ইচ্ছাতেই আমিও যেমন পারলাম গান গাইলাম। তবে আমি যে অযোধ্যার রাম মন্দিরে এসে প্রভু শ্রীরামের চরণ তলে বসে গান গাইতে পারলাম, এতেই আমার জীবন ধন্য। দূর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তার মায়ায় ভরা সজল দিঠি সে কি কভু হারায়, সে যে জড়িয়ে আছে ছড়িয়ে আছে সন্ধ্যা রাতেরও তারা, সেই যে আমার মা বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, তার ললাটে সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, আলতা পরা পায়ে ছোঁয়া রক্ত কমল ফোটে, প্রদীপ হয়ে মোর শিওরে কে জেগে রয় দুঃখের ঝড়ে, সেই যে আমার মা বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।